আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিকা মহাখালী শোরুমে নতুন বোট আসছে। এটা হচ্ছে প্যাডেল বোট, প্যাডেল ইনফ্লেটেবল প্যাডেল বোট। এটা ইনফ্লেট করা হয়েছে, ফুলানো হয়েছে। এটা দুইজনও বসা যাবে, একজনও বসা যাবে, তবে প্যাডেল হচ্ছে একটা। এরকম এরকম প্যাডেল দেওয়া আছে, মাঝখানে দাঁড়িয়ে অথবা বসে দুই পাশে পানি টেনে সামনে যেতে হবে। লম্বায় কয় ফুট হবে এটা বলছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 ফিট আছে। এটা লম্বা 11 ফিট, আর পাশে 3 ফিটের মতো হবে। 11 ফিট বাই 3 ফিট। দুইজন এটার মধ্যে বসা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।